ফেস্টিভ এডিশন 2025-এর করোলা ক্রস যে ব্র্যান্ড নিউ গাড়িটা আছে এস গ্রেডের গাড়িটা নিয়েছেন। এখন আমরা তার কাছ থেকে শুনবো গাড়িটা কেমন ছিল, সবকিছু মিলিয়ে আপনার অনুভূতিটা যদি একটু আমাদের সবচেয়ে ভালো লাগছে, গাড়ি পেয়ে আরো বেশি খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ আমার আমি গাড়ি পেয়ে অনেক খুশি, যা কথা হয়েছে তাই কথা মতনই কাজ হয়েছে।